শোনিতপুর নামের একটি জঙ্গলে শামুটোনা নামের একজন কৃষক তার দুটো ছোট্ট মেয়ে রুমি আর ঝুমির সাথে একটি ঘরে থাকতো। রুমি আর ঝুমির মা অনেকদিন আগেই মারা গেছেন তাদের দুজনকে রেখে। তখন থেকে শামুটোনা নিজের দুনো মেয়েকে মা আর বাবা দুজনেরই ভালোবাসা দিয়ে ধীরে ধীরে বড় করে, অনেক কষ্ট করে নিজের দুনো মেয়েকে তিনি লালন পালন করে। তিনার আর তিনার স্ত্রীর স্বপ্ন ছিল যে দুনো মেয়েকে অনেক পড়াশোনা করে অনেক ভালো ব্যক্তি বানাবেন, বড় বড় অফিসার বানাবেন। তাই যখন ওদের পড়াশোনার বয়স হলো তখন শামুটোনা গেল গাঁ বুড়োর কাছে তাদের জন্মের প্রমাণপত্র আনতে ভর্তি করানোর জন্য। গাঁও বুড়ো মশাই, আমার মেয়ে রুমি আর ঝুমির জন্মের প্রমাণ পত্রিকা চাই। ঠিক আছে শামু, আমি তোমার দুনো মেয়ের জন্মের প্রমাণ পত্রিকা তোমাকে তো দিয়ে দেব, কিন্তু তুমি এই কাগজটি নিয়ে করবেটা কি? আগে তাদেরকে না আমি স্কুলে পড়াশোনা করাতে চাই, তার জন্যই। তুমি দুনো মেয়েকে স্কুলে ভর্তি করবে? তুমি জানো না আমাদের গ্রামে কোনো মেয়ে স্কুলে পড়াশোনা করে না, ঘরের দেখাশোনা করে। তা যাই হোক, আমি তো আমার দুনো মেয়েকে পড়াশোনা করাবই, তার জন্য আমার যাই করতে লাগুক। ঠিক আছে, তুমি যদি তোমার দুনো মেয়েকে পড়াতে চাও তাহলে কি তোমাকে তোমার দুনো মেয়েকে গ্রাম থেকে দূরে নিয়ে যেতে হবে। এই গ্রামে তো আমি মেয়েদেরকে পড়ার অনুমতি একদমই দেব না। কি আর, গাঁ বুড়োর কথা শুনে তো শামু মনে অনেক কষ্ট পেল, কিন্তু তার তো তার দুনো মেয়েকে পড়াশোনা করাবে। তাই সে নিজের দুনো মেয়েকে নিয়ে গেল শহরে থাকা তার বোনের কাছে, যার নাম ছিল সীমা। সীমার কাছে রুমি আর ঝুমাকে নিয়ে গেল সেখান থেকে পড়াশোনা করানোর জন্য। বাবা, আমি আর ঝুমি তো তোমাকে ছাড়া কোনোদিনও থাকিনি, কি করে থাকবো আমরা দুজন? মা রুমি, মা ঝুমি, তোমাদের নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছি। শুধু আমি নয়, তোমাদের মাও দেখেছিল যে তোমরা দুজন পড়াশোনায় অনেক ভালো করবে, একজন সফল ব্যক্তি হয়ে দাঁড়াবে। তাই তো তোমাদের গ্রামে পড়ানোর সুযোগ করে না দিয়ে আমি শহরে নিয়ে এসেছি তোমাদের পিসির কাছে। এখানে তোমরা পড়াশোনা করো, আমার আর তোমার মৃত মায়ের স্বপ্ন পূরণ করো। কেন করবে না তোমরা দুজন আমাদের স্বপ্ন পূরণ? ঠিক আছে বাবা, আমরা পড়াশোনা করে তোমার নাম উজ্জ্বল করব। ফিরে আসে নিজের দুনো মেয়েকে ভালো করে পড়াশোনা করানোর জন্য তিনি খেতে আরো কষ্ট করতে থাকলেন। সারাটা দিন খেতে শস্য ফসল করতেন, আর অন্যদিকে রুমি আর ঝুমি অনেক ভালো করে পড়াশোনা করতে লাগলেন। ধীরে ধীরে অনেকটা বছর কেটে গেল। এখন রুমি আর ঝুমি অনেক বড় হয়ে গেছে, আর হ্যাঁ, তারা এখন বড় বড় অফিসার হয়ে গেছে। যে রুমি হয়ে গেছে একজন বড় সরকারি অফিসার, আর ঝুমি হয়ে গেছে একজন অনেক বড় লয়ার। তাই তারা গ্রামে ফিরে আসলো নিজের বাবার কাছে। বাবা, আমি আর ঝুমি দেখো সফল হয়ে এসেছি, তোমার কষ্ট ফল দিয়েছে। আমি অনেক বড় একটি অফিসার হয়েছি, সরকারি অফিসার, আর ঝুমিও লয়ার হয়ে গেছে। হ্যাঁ বাবা, ঝুমি ঠিকই বলছে, আমরা তোমার নাম উজ্জ্বল করে এসেছি। আমি অনেক বড় কখন উকিল হয়ে গেছি, আদালতে আমি অনেকগুলো কেস লড়বো আর সব জিতে দেখাবো। রে আমার রুমি আর ঝুমি, মা এসে গেছিস, আয় আয় মা। আমি যে অনেক খুশি তোদের সফলতা দেখে, আজ আমার কষ্টের ফল আমি পেলাম। যে গ্রামে ফিরে আসে এ কথা যায় গাঁ বুড়োর কানে। গাঁ বুড়ো তাই গ্রামের সকলকে ডেকে বলতে লাগলো, গ্রামবাসীরা, আপনারা তো শুনেছেনই শামুর দুনো মেয়ে শহর থেকে পড়াশোনা করে এসেছে, আর এখন তাদেরকে দেখে যদি আপনাদেরও মেয়েরা পড়াশোনা করতে চায়, শহরে যেতে চায়, তাহলে কিন্তু আপনাদের নাক কাটা যাবে। যদি কিছু উল্টো ফুল্টো হয়ে যায় তার দায়িত্ব আমি নই ভাই, তাই আপনারা বুঝে নিন। গাঁ বুড়োর এমন কথা শুনে গ্রামের মানুষরা অনেক চেতে গেল রুমি ঝুমি আর শামুর উপর। তাই গ্রামের অনেকজন গেল শামুর কাছে আর গিয়ে বলল, শুনলাম তোমার দুনো মেয়ে নাকি অনেক বড় বড় অফিসার হয়ে এসেছে, একজন অফিসার একজন লয়ার। শোনো, তা তো ভালো করেছো, কিন্তু তোমরা এই গ্রামে থাকতে পারবে না, তোমাদের এই গ্রাম থেকে চলে যেতে হবে। তোমাদের দুনো মেয়েকে দেখে যদি আমাদেরও মেয়েরা জেদ করে পড়াশোনার, আমরা তো বাবু পড়াতে পারবো না। তাই তুমি তোমার দুনো মেয়েকে নিয়ে গ্রাম থেকে চলে যাও। ও শামু আর রুমি ঝুমি ডিসাইড করলো যে তারা এই গ্রাম ছেড়ে চলে যাবে চিরদিনের জন্য শহরে থাকার জন্য। কিন্তু হঠাৎ করে গ্রামের উপর যে একটা বিপত্তি এসে যায়। সরকার বলেন যে এই গ্রামটাতে থাকা মানুষরা নাকি বেসরকারি ভাবে বসেছে, এই গ্রামটা নাকি সরকারের, তাই তাদের এই গ্রামের থেকে চলে যেতে হবে। এ কথা শুনলে তো গাঁ বুড়ো অনেক টেনশনে পড়ে যায়। তিনি কি করবেন কিছুই বুঝে পাচ্ছিলেন না। তাই গ্রামের কিছু মানুষরা গেল রুমির কাছে।
শামু, সেদিনের কথা এত মনে নিও না। আমরা যে অনেক বিপদে পড়েছি, আমাদের গ্রামে যে অনেক বড় বিপদ এসেছে, এই গ্রামটি আমাদের হাতছাড়া হবে। তাই তোমাদের মেয়েদের থেকে সাহায্য পেতে এসেছি। তারা যদি কিছু সাহায্য করতে পারে। ভাবে বলবেন না গ্রামের মানুষরা, এই গ্রাম যে আমাদেরও, গ্রামের বিপদ মানে আমাদেরও বিপদ। হ্যাঁ, আমার রুমি আর ঝুমি দুনো মেয়ে এই গ্রামের সাহায্য অবশ্যই করবে। এরপর রুমি আর ঝুমি এই কেসটি নিয়ে অনেক স্টাডি করে আর গ্রামের মানুষকে বলে, দেখেন গাঁওবাসীরা, এই গাঁওটা আমারও। আমি গাঁও বুড়ো মশাইয়ের সাথে কথা বলেছি আর সেই কেসটি নিয়ে অনেক আলোচনা করেছি। যে সমস্যাটি আমাদের গ্রামে এসেছে সেই সমস্যাটির সমাধান আমি করব। আমি এই কেসটি লড়ব আর অবশ্যই আমরা জিতে দেখাবো। এই গ্রাম আমাদেরই থাকবে। হ্যাঁ, ঝুমি ঠিকই বলেছে। আর আমার কাছেও কিছু পাওয়ার আছে, যে পাওয়ার দিয়ে আমরা এই লড়াইটিকে অনেক সুন্দর করে লড়তে পারবো। আপনারা একদম টেনশন করবেন না, এই গ্রাম আমাদেরই থাকবে। এরপর ঝুমি এই কেসটিকে নিয়ে শহরের আদালতে গিয়ে লড়াই করে আর সে গ্রামটিকে আবার জিতে নিয়ে আসে তারা। রুমি আর ঝুমিন এমন সাহসিকতা দেখে গাঁওবুড়ো গ্রামে বলে উঠল যে, গ্রামবাসীরা আমাকে ক্ষমা করে দেবেন। আমি এতদিন ভাবতাম যে মেয়েরা শুধু ঘর কামের জন্যই দরকারি, কিন্তু আজ শামুর দুনো মেয়ে রুমি আর ঝুমির এই উন্নতি দেখে আর তাদের সাহায্যের দ্বারাই আমরা যে গ্রামটাকে বাঁচাতে পেরেছি তা দেখে আমি এই স্থির করলাম যে গ্রামে একটি স্কুল খোলা হবে, যেখানে ছেলে মেয়ে দুজনকে সমান অধিকারে পড়াশোনা করানো হবে। কেন কি ছেলেদের সাথে সাথে মেয়েরা বললেই তো আমাদের দেশ, আমাদের সমাজ আগে বলবে। আর তার জন্য আমি রুমি ম্যাডামের সাহায্য চাই, তিনি যে এখন সরকারি অফিসার। এরপর রুমি ঝুমির প্রচেষ্টায় আর গাঁও বুড়ো সাহায্যের দ্বারা গ্রামে একটি স্কুল খোলা হলো। মেয়েরাও সেখানে পড়া শুরু করে দিল। এভাবে শামুর প্রচেষ্টা কষ্টের ফলের দ্বারাই আজ পুরো গ্রামের মেয়েদের শিক্ষা শুরু হলো।